যে কোনো স্কুটি গাড়িতে যদি আপনার লোডে টানাবার সময় যদি কিচকিচ করে আওয়াজ করে ক্লাচ সাইড থেকে, তাহলে কি করবেন? এই ক্লাচটাকে খুলে নেবেন। দেখুন আমি ক্লাচের নাটটা ঢিলা করে নিয়েছি। এখন ক্লাচটা খুলে নিচ্ছি। এখন ক্লাচ নাটটা খুলে নেওয়ার পরে এই যে ভিতরে যে বুশটা আছে, দেখুন এখানে জং ধরে গেছে। দেখুন এটা আমি ঘুরিয়ে বের করছি। দেখুন এটা ঘুরিয়ে দিলে বেরিয়ে যায়। এখন বেরিয়ে গেল, তো এর ভিতরে জং ধরে গেছে। তার জন্য মূলত কিচকিচ কিচকিচ করে সাউন্ড করতে এই 3টে রোলার থেকে খুলে দিলাম। এরপর ধরুন বাটিটা বেরিয়ে যাবে। তো এগুলো ভালো করে ক্লিন করে নিয়ে গ্রিজ করে দেবো। গ্রিজ করে দিয়ে বসিয়ে দিলাম। এখন আবার আমি পিনগুলোকে লাগিয়ে নেবো। এখন পিনগুলোকে লাগিয়ে নিয়ে গ্রিজ করে দেবো। তাহলে পরে আবার আমি ফিটিং করে দিলে লোডে টানাবার সময় যে আওয়াজটা করছিল কিচকিচ করে, সেটা আর হবে না। তো আপনাদের স্কুটিতে যদি লোডে টানাবার সময় যদি একটু লোড দিয়ে টানালে যদি আওয়াজ করে, তাহলে আপনারা শুধু ক্লাচ শুটাকে খুলে এইভাবে গ্রিজ করে আবার ফিটিং করে দেবেন। তাহলেই আপনার সাউন্ডটা ঠিক হয়ে যাবে। তাই ধরুন বাটিটা আবার বসিয়ে দিলাম আমি। এখন শুধু ক্লাচ শুটা লাগিয়ে স্প্রিংয়ে হালকা একটু গ্রিজ দিয়ে লাগিয়ে দেবো। এই দেখুন লাগিয়ে দিলাম। এখন আমি ক্লাচটা টাইট করে দেবো। ক্লাচের নাটটা টাইট করে দেবো, তাহলেই আমার গাড়ি ঠিক হয়ে যাবে। তো আপনাদের যদি এরকম সাউন্ড হয়, তো খুলে ক্লাচটাকে ওয়াশ করে নিয়ে একটুখানি গ্রিজ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন আমি যেমন করছি। এরপর ভিতরে একটু গ্রিজ দিয়ে লাগিয়ে দেবেন, তাহলেই হবে। থ্যাংক ইউ। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন।